नमस्कार बंधुरा आमी अर्घ प्रत्येक शनिवारेर मतो आबारो जाচ্ছি उलुबेरिया गरुहाटा पाखिर मार्केटे। बंधुरा आज के आपनादेर देखाबो उलुबेरिया हाटे पाखिर की कालेक्शन रयेछे तार कि दाम जाच्छे, ताई आपनारा भिडियोटा पुरोटा देखबेन। चैनेले प्रथमबार एसे थाकले चैनेलटी सबस्क्राइब करे नेবেন। आमी एखन हाटे चले एलाम। हाटे भालो रकमेर भिड़ आछे, पाखिरो प्रचुर कालेक्शनও रयेछे। पाखि बिक्रेतार काছে যাব, तार कि दाम जाच्छे आपनादेर संगे शेयर करब। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা গোড়াদার কাছে। এনার কাছে রয়েছে সানকনুর, যেটি আপনারা পার পেয়ারে পেয়ে যাবেন 12,000 টাকা করে পার পেয়ারে। এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। গোড়াদার কাছে আপনারা পেয়ে যাবেন প্যাচলেস কোকাটেল, যেগুলি পার পেয়ারে আপনারা 3,000 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে রয়েছে প্রচুর পরিমাণে বদ্রি পাখি, যেগুলি আপনারা বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সবই পেয়ে যাচ্ছেন 400 টাকা পার পেয়ার। রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। এখানে রয়েছে প্রচুর পরিমাণে জাভা স্প্যারো পেয়ে যাবেন, ব্ল্যাক জাভা স্প্যারো ও হোয়াইট জাভা স্প্যারো, যেগুলি আপনারা পার পেয়ারে পেয়ে যাচ্ছেন 400 টাকা ও 600 টাকা পার পেয়ার। এখানে রয়েছে কিছু কোকাটেল। কোকাটেলের মধ্যে পেয়ে যাবেন লুটিনো কোকাটেল, যেটি পার পেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা পার পেয়ার। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। তাছাড়া আপনারা এখান থেকে পেয়ে যাবেন ব্ল্যাক কোকাটেল 1000 টাকা পার পেয়ার, পাল কোকাটেল 1500 টাকা পার পেয়ার। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। আপনারা পাখি নিতে চাইলে অবশ্যই গোড়াদার সঙ্গে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা হরেনদার কাছে। এনার কাছে রয়েছে বিভিন্ন প্রকারের লাভ বার্ডের বিভিন্ন কালেকশান, বিভিন্ন মিউটেশনের লাভ বার্ডগুলো এনার কাছে আপনারা কালেকশান করতে পারবেন। রয়েছে লুটিনো অবলাইন, লুটিনো ফিশার। তাছাড়া এনার কাছে রয়েছে প্রচুর পরিমাণে বদ্রি পাখি, বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সবই রয়েছে 400 টাকা পার পেয়ার। এখানে রয়েছে কিছু ভায়োলেট মাস্ক ও কোবাল মাস্ক, যেগুলি আপনারা পার পেয়ারে পেয়ে যাবেন 1800 টাকা পার পেয়ার। এগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। তাছাড়া আপনারা হরেনদার কাছ থেকে কালেকশন করতে পারবেন ফিশার লাভবার্ড 1000 টাকা করে পার পেয়ারে, রোজি লাভবার্ড 800 টাকা করে। রোজি লাভবার্ডগুলো এখান থেকে কালেকশন করবে। তাছাড়া রয়েছে ব্লু মাস্ক, ভায়োলেট মাস্ক, সমস্ত ধরনের লাভবার্ডগুলো এনার কাছ থেকে কালেকশন করতে পারবে। এখানে রয়েছে এক পেয়ার সানকনুর, যেটি পেয়ে যাবেন অ্যাডাল্ট পেয়ার। আপনারা 12,000 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন ডিএনএ পেপারের সঙ্গে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে বদ্রি পাখি, বিভিন্ন কালারের বদ্রি পাখি পেয়ে যাবেন সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সবই পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পার পেয়ার। বেঙ্গলি ফিন্স রয়েছে 300 টাকা। আর এটা কি আছে, ঘুঘু আছে কত? ডায়মন্ড ডাব 1000 টাকা। ডায়মন্ড ডাব কত? 1000 টাকা পেয়ার। জেব্রা ফিন্স রয়েছে 300 টাকা করে। আর বেঙ্গলি আছে 300 টাকা। হ্যাঁ, বেঙ্গলিগুলো 300 টাকা। তো বেঙ্গলিও আছে 300 টাকা। স্টারটা কত? 1400 টাকা। স্টার ফিন্স রয়েছে 1400 টাকা। লুটিনো কোকাটেল কত? 1500 টাকা। লুটিনো কোকাটেলের পেয়ার রয়েছে 1500 টাকা পার। ইয়েলো সাইড আর পাইনাপেল আছে নন ডিএনএ 2200 টাকা। येलो साइड और पाइनएप्पल रही है नॉट डीएनए 2200 টাকা পার পেয়ার।
আর এখানে কি ডিএনএ করা রয়েছে? ডিএনএ করা আছে 2600 টাকা জোড়া। ডিএনএ করা রয়েছে, পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন 2600 টাকা পার পেয়ার। লুটিনো ফিশার অ্যালবিনো ফিশার কত পেয়ার? 2200 টাকা জোড়া। 2200 টাকা পার পেয়ার। কত পেয়ার এটা? 2800 টাকা পেয়ার। 2800 টাকা পার পেয়ার। ও বাবা রে, একটা দিন ফুটবল আমার মনে হয় টাকা জোড়া হবে, খুব কম হবে। এই দাদা বেঙ্গলি 300 টাকা জোড়া। আর এটা কি আছে? ওটা বর্ডার লাঠে মানে 180 টাকা পিসে 2600 টাকা জোড়া। জেপির অ্যাডাল্ট, এগুলো সব অ্যাডাল্ট পেয়ার তো? সেমি অ্যাডাল্ট পেয়ার। সেমি অ্যাডাল্ট পেয়ার কত? 2600 টাকা। জেপি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার, পেয়ে যাবেন 2600 টাকা করে পার পেয়ারে। ঘুঘু রয়েছে এখানে, আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে পার পেয়ারে। পাইনাপেল কত? পাইনাপেলের পেয়ার কত আছে গো? এগুলো নন ডিএনএ আছে 2200 টাকা জোড়া। নন ডিএনএ আছে, পেয়ে যাবেন 2200 টাকা করে পার পেয়ারে। এখানে কিছু রয়েছে পাইনাপেল কোনো নট ডিএনএ 2200 টাকা পার পেয়ার। এরকম আছে মোটামুটি 15 মাস ডিম বাচ্চা করা পাখি নন ডিএনএ 2200 টাকা। এগুলো সাইড আপনারা ডিম বাচ্চা করা রয়েছে, পেয়ে যাবেন 2200 টাকা করে পার পেয়ারে। কি নাম? অমিত নস্কর। অমিত নস্কর, বজবাজে বাড়ি। নাম্বার হচ্ছে 9330 9330 435 435 453 453। যার সঙ্গে কন্ট্যাক্ট করবেন ফোন নাম্বারে। কিছু যোগাযোগ করার থাকলে তার জন্য ফোন করতে পারে। কোনো কিছু পাখি সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই তাকে কন্ট্যাক্ট করে দেবেন। এখানে রয়েছে কিছু লুটিনো কোকাটেল, যেগুলি আপনারা পার পেয়ারে পেয়ে যাবেন 1500 টাকা করে রয়েছে। সবই সেমি অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন। এখানে কিছু রয়েছে ব্ল্যাক কোকাটেল, যেটি পার পেয়ারে আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন। পাল কোকাটেল আছে, যেগুলি আপনারা পার পেয়ারে পেয়ে যাবেন 1500 টাকা পার পেয়ার। সবই রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা মিন্টুদার কাছে। এনার কাছে রয়েছে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন। লাভ বার্ডের মধ্যে আপনারা বিভিন্ন প্রকারের হাই মিউটেশনের লাভ বার্ডগুলো পেয়ে যাবেন। যেমন রয়েছে লুটিনো ফিশার 2600 টাকা করে পার পেয়ারে, এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। তাছাড়া এখান থেকে পেয়ে যাবেন ভায়োলেট মাস্ক, কোবাল মাস্ক, লুটিনো লাভ বার্ড, ব্লু মাস্ক, সমস্ত ধরনের লাভ বার্ডের সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার এখান থেকে পেয়ে যাবেন। এনার কাছে বদ্যিও রয়েছে, বিভিন্ন কালারের বদ্যিগুলো এখান থেকে পেয়ে যাবেন। সবই রয়েছে 400 টাকা করে পার পেয়ারে। সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ারও এখান থেকে পেয়ে যাবেন। এনার কাছে কিছু কোকাটেল রয়েছে। কোকাটেলের মধ্যে পেয়ে যাবেন লুটিনো কোকাটেল, যেটি সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারটা আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা বুমবাদার কাছে। এনার কাছে রয়েছে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন। লাভ বার্ডের বিভিন্ন হাই মিউটেশনের লাভ বার্ডগুলো এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। যেমন এনার কাছে রয়েছে লুটিনো ফিশার, লুটিনো অফলাইন, ব্লু মাস্ক, কোবাল মাস্ক, ভায়োলেট মাস্ক, সমস্ত ধরনের লাভ বার্ডগুলো পেয়ে যাবেন। রয়েছে সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার। আপনারা নিতে চাইলে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদার কাছে কনুর পাখি রয়েছে। কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কনুর, ডিএনএ পেপারের সঙ্গে আপনারা 2200 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। এটি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে এক পেয়ার রয়েছে জেব্রা ফিঞ্চ, যেটি পার পেয়ারে আপনারা 300 টাকা করে পেয়ে যাবেন।
এখানে অনেক সাদা জেব্রা ফিন্স রয়েছে, যেগুলি আপনারা পার পেয়ারে 300 টাকায় পেয়ে যাবেন। এখানে অ্যালবিনো মাস্ক রয়েছে 2600 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন, যেটি রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। এখানে কিছু প্যাচলেস কোকাটেল আছে, যেটি 3000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। লুটিনো কোকাটেল রয়েছে 1500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে লুটিনো লাভবার্ড রয়েছে 1400 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। অ্যালবিনো মাস্কগুলো 2600 টাকা করে পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা দিলবারেদের কাছে। এনার কাছে রয়েছে প্রচুর পরিমাণে হাই মিউটেশনের লাভবার্ড, যেমন আপনারা পেয়ে যাবেন ফিশার লাভবার্ড, মম মাস্ক, ব্লু মাস্ক, কোবাল মাস্ক, ভায়োলেট মাস্ক, সমস্ত ধরনের লাভবার্ড পেয়ে যাবেন। তা এনার কাছে রয়েছে বদ্রি বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ারও এখান থেকে পেয়ে যাবেন। সবই রয়েছে 400 টাকা করে পার পেয়ারে। অ্যালবিনো মাস্কের পেয়ারগুলো পেয়ে যাবেন 2600 টাকা করে, যেগুলি সবই রয়েছে সেমি অ্যাডাল্ট পেয়ার। তাছাড়া পেয়ে যাবেন ব্লু মাস্ক রয়েছে, কোবাল মাস্ক পেয়ে যাবেন, ভায়োলেট মাস্কও এনার কাছ থেকে পেয়ে যাবেন। নিতে চাইলে অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন। প্যাচলেস কোকাটেলগুলো 3000 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। নিতে চাইলে মিনু চাচার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। মিনু চাচার কাছে প্রচুর পরিমাণে বদ্রি পাখি রয়েছে, যেগুলি রয়েছে সবই সেমি অ্যাডাল্ট পেয়ার। আপনারা পেয়ে যাবেন 400 টাকা করে পার পেয়ারে। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা রহমানদার কাছে। এনার কাছে রয়েছে প্রচুর পরিমাণে জাবা স্প্যারোর মধ্যে হোয়াইট জাবা স্প্যারোগুলো 600 টাকায় পেয়ে যাবেন। ব্ল্যাকগুলো আপনারা এখানে 450 টাকা করে পার পেয়ারে ব্ল্যাকগুলো পেয়ে যাবেন। এনার কাছে কোকাটেলও রয়েছে, কোকাটেলের লুটিনো কোকাটেলগুলো 1500 টাকা, ব্ল্যাক কোকাটেলগুলো আপনারা পেয়ে যাবেন 1000 টাকা করে পার পেয়ারে। এখানে কিছু খরগোশও আপনারা পেয়ে যাবেন, যেগুলি হোয়াইট রয়েছে সেগুলি আপনারা পার পেয়ারে পেয়ে যাচ্ছেন 500 টাকা করে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি পাখি রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে কালকে কলকাতার গ্যালাক্সির পাখির মার্কেটে। কালকে রাত্রে পয়সা দেওয়ার কথা, কারবার করতে পারবো না।